এই গাইস আসসালামু আলাইকুম। তো আপনার সামনে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটিতে আপনাদের দেখাবো যে আপনাদের যদি কেউ ফোন দেয় তবে কথা শোনা যায় না, তো এই সমস্যার সমাধানটি কি করবেন। তো আপনাকে যদি কেউ কল দেয় তবে কথা শোনা যায় না, তো এটা কিন্তু বিরক্তিকর একটা কথা সমস্যা। তো এই সমস্যার সমাধান কিভাবে করবেন তো আজকের ভিডিওটিতে আপনাদের দেখাবো। তো কল দিলে কথা শোনা যায় না, কথা বোঝা যায় না, অনেক সমস্যা হয়, শব্দ হয়। তো এই সমস্যার সমাধান কিভাবে করবেন তো তার জন্য আপনারা চলে যাবেন আপনার ফোন থেকে সেটিংস অপশানে। তো এখানে আসার পরে এখানে যদি আপনি লক্ষ্য করেন তবে অ্যাপ নামের একটি অপশন পেয়ে যাবেন। তো এই অপশানে একটি ক্লিক দিবেন, দেওয়ার পরে এখানে সি ওয়াল অ্যাপ নামের একটি অপশন পাবেন। তো এখানে একটি ক্লিক দিবেন, যদি সি ওয়াল অপশন এই অপশানে একটি ক্লিক দেন তবে এখানে আপনারা অনেকগুলো অ্যাপ খুঁজে পাবেন। আপনার ফোনে যত অ্যাপ রয়েছে তো এখান থেকে ফোন অ্যাপটি খুঁজে বের করবেন। তো ফোন অ্যাপটি খুঁজে বের করার পরে এখান থেকে আপনি যদি লক্ষ্য করেন ফরেস্ট স্টপ নামের একটি অপশন পাবেন। তো এই অপশানে একটি চাপ দিতে হবে আপনাকে। তো এখানে দেওয়ার পর এখান থেকে ওকে করে দিবেন। তো এই ফরেস্ট স্টপে চাপ দেবে, এখান থেকে ওকে করে দিবেন। দেওয়ার পরে যদি এখান থেকে আপনি লক্ষ্য করেন তবে আরেকটি কাজ করতে হবে। তো দেখেন স্টোর অ্যান্ড ক্লিয়ার নামের একটি অপশন পাবেন। তো এখানে একটি ক্লিক দিতে হবে। তো এখানে যদি একটি ক্লিক দেন তবে দেখেন এখানে একটি ক্লিয়ার নামের একটি অপশন রয়েছে। তো এই যে এটা ক্লিয়ার করার জন্য যে দেখেন এই সাইডে ক্লিয়ার ডাটা একটি অপশন রয়েছে। তো এটা ক্লিয়ার ডাটা মেরে দিবেন। তো এই ক্লিয়ার ডাটা মেরে দেন, দেওয়ার পরে এখান থেকে ফোনটি একবার অন অফ করবেন। তো অন অফ করার পরে আশা করা যায় আপনাদের এই সমস্যাটি আর ভুগতে হবে না। তো এই সমস্যাটির সম্মুখীন আপনারা সমস্যাটি থেকে আপনারা বাঁচতে পারবেন। তো আপনাদের কিন্তু এটা যদি করেন তবে আপনাদের আর কোনো প্রকার ঝামেলা হবে না। তো এটার জন্য আরেকটি রয়েছে, যদি আপনারা ওই সেটিং যদি খুঁজে না পান তবে অ্যাপসের উপর চাপ দিয়ে অ্যাপ ইনফরমেশন এখানে যদি চাপ দেন তবে কিন্তু আপনারা এই সেম জায়গায় যেতে পারবেন। তো এই ছিল আমাদের আজকে ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।